जा जा ना ओ पाखी तोर जंत्रणा आर तो प्राणी शोइना जखन तखन तोर जाला तोर भालो लागे ना ओ पाखी तोर जंत्रणा आर तो प्राणी शोइना जखन तखन तोर जाला तोर भालो लागे ना ओ पाखी तोर जंत्रणा आर तो प्राणी शोइना চমৎকার, খুবই হৃদয়ময়িক এবং জনপ্রিয় একটা গান, খুব ভালো গেছে, অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ। আমি ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম আপনার যে অ্যালবামে কাজ করছেন ভাবিকে সাথে নিয়ে, সো একসঙ্গে কবে গান শুনবো ভাবির সঙ্গে, পাবো আমাদের আয়োজনে? অবশ্যই শুনতে পাবেন, এশিয়ান টিভি দেখলেও গাইতে পারি আমরা একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেটাই বলছি, আমরা একসঙ্গে শুনতে পাবো গান, আপনারা ডাকলে চলে আসবো, সমস্যা নেই। আচ্ছা কি বলবো, গানের সঙ্গে পথ চলা এবং এই যে গানের মানুষকে লাইফ পার্টনার হিসেবে চুজ করা, সো বোঝাই যায় যে সকাল থেকে রাত পর্যন্ত, ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত গানের সঙ্গে থাকা, গানের মানুষের সঙ্গে থাকা। তো কিভাবে ভাবির সঙ্গে কিভাবে এই গান দিয়ে পরিচয়? অবশ্যই গান দিয়ে পরিচয় না হলে তো বিয়ে হতো না, সেই ক্ষেত্রে হয়ে গেছে। আসলে আমরা যারা গান বাজনা করি, আমাদের মনের মতো না হলে, আমাদের সঙ্গী না হলে আসলে আমরা থাকতে পারবো না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সেই ক্ষেত্রে বলছে সবাই আসলে একই ঘাটের মাঝি আমি যতটুকু বুঝি আর কি। তো সেই ক্ষেত্রে গান বাজনা পছন্দ করে বা এই জগতের মানুষকে পছন্দ করে এমন মানুষ ছাড়া আমাদের একসঙ্গে টেকা সম্ভব না।